দেশ জুড়ে ওষুধ বিক্রির নিয়মে বড় পরিবর্তন। এবার থেকে কাশির সিরাপ সহ নানান ধরনের সিরাপজাত ওষুধ কিনতে গেলে ডাক্তারের প্রেসক্রিপশন বাধ্যতামূলক। শিশু মৃত্যুর ঘটনার পরেই কড়া পদক্ষেপ কেন্দ্রের। নতুন নিয়মে ফার্মেসিগুলোকে কঠোরভাবে নির্দেশ মানতে হবে। দেশ জুড়ে ওষুধ বিক্রির নিয়মে বড় পরিবর্তন আনলো কেন্দ্র সরকার। এবার থেকে কাশির সিরাপ সহ বিভিন্ন ধরনের সিরাপজাত ওষুধ কিনতে গেলে ডাক্তারের প্রেসক্রিপশন দেখাতে হবে। সাম্প্রতিক সময়ে কিছু রাজ্যে বিষাক্ত কাশির সিরাপ খেয়ে শিশুদের মৃত্যুর ঘটনা সামনে আসার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওষুধের নিরাপদ ব্যবহার নিশ্চিত করতেই নিয়ম আরও কঠোর করা হয়েছে বলে মনে করা হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো ফার্মেসি থেকে কাশির সিরাপ বা অন্য কোনো সিরাপজাত ওষুধ কিনতে গেলে চিকিৎসকের প্রেসক্রিপশন লাগবে। ফলে আগে যেসব সিরাপ সহজেই ওষুধের দোকান থেকে পাওয়া যেত সেগুলি আর প্রেসক্রিপশন ছাড়া কেনা যাবে না। মধ্যপ্রদেশ এবং রাজস্থানে বিষাক্ত কাশির সিরাপ সেবনের কারণে কয়েকজন শিশুর মৃত্যুর ঘটনা সামনে আসার পর থেকেই বিষয়টি নিয়ে উদ্বেগ বাড়তে থাকে। এরপর সিরাপ উৎপাদন ও বিক্রির উপর আরও কড়া নজরদারির দাবি ওঠে। সেই পরিস্থিতিতেই এই পদক্ষেপ নিল সরকার। নতুন সংশোধনীতে ড্রাগস রুলসের একটি নির্দিষ্ট শ্রেণী থেকে সিরাপ শব্দটি বাদ দেওয়া হয়েছে। এর ফলে এই ধরনের ওষুধগুলি আরও কঠোর নিয়ন্ত্রণের আওতায় চলে এসেছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই সংশোধনের খসড়া নিয়ম প্রথম প্রকাশ করা হয়েছিল 2025 সালের 30শে ডিসেম্বর। এরপর সাধারণ মানুষের মতামত ও পরামর্শ নেওয়া হয়। সেই সব মতামত খতিয়ে দেখার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের যুগ্ম সচিব হর্ষ মঙ্গলা নির্দেশিকাটি জারি করেন। নতুন নিয়ম কার্যকর হওয়ার ফলে দেশের সব ফার্মাসিস্টকেই সিরাপ ও সংশ্লিষ্ট ওষুধ বিক্রির ক্ষেত্রে সংশোধিত বিধি মেনে চলতে হবে। এর ফলে সিরাপজাত ওষুধের ব্যবহার ও বিক্রির উপর নজরদারি আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। দেখুন এই সময়ের তথ্য ও চিত্র প্রতিদিন রাত 9টায় ও সকাল 8টায় শুধুমাত্র চ্যানেল 1-এ।